ওয়েলকাম টু রত্নাস কিচেন। তৈরি করছি চিকেন কোন। অনেকেই অনেকভাবে চিকেন কোন তৈরি করে থাকে। আমি যেভাবে চিকেন কোন তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। যা যা লাগছে 1/4 কাপ লিকুইড দুধ নিয়েছি, 4 টেবিল চামচ মিল্ক বিস্কিটের গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি 1 চা চামচ, স্বাদ মতো লবণ, বাটার নিয়েছি 2 টেবিল চামচ, চিজ নিয়েছি 3 পিস, চিলি ফ্লেক্স 1/2 চা চামচ, রসুন পেস্ট 1/2 চা চামচ, গোলমরিচ গুঁড়ো 1/2 চা চামচ, আদা পেস্ট 1/2 চা চামচ। আর লাগছে 1 কাপ পেঁয়াজ, 1 কাপ হাড় ছাড়া মুরগির মাংসটা আমি এরকম স্লাইস করে নিয়েছি। প্রথমেই ময়দার ডো তৈরি করে নিচ্ছি। এর জন্য লাগছে 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে ময়দার ডো তৈরি করে নিচ্ছি। এরপর একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখছি 20 থেকে 25 মিনিট। এর সাথে অ্যাড করছি সামান্য কালো জিরে। এরপর ভালোভাবে মথে নিচ্ছি 5 মিনিট। ডোটা খুব বেশি শক্ত বা নরম হবে না। এবার এটাকে ছোট ছোট করে ভাগ করে নিয়ে রুটির মতো বেলে নিচ্ছি। এরপর ফ্রাই প্যানে হালকা করে ছেঁকে নিচ্ছি। এবার সবগুলো রুটি একসাথে নিয়ে 4 পিস করে কেটে নিচ্ছি। অন্য একটা পাত্রে সামান্য ময়দা পানির সাথে মিক্স করে নিচ্ছি। এই ময়দাটা কোন তৈরির জন্য ব্যবহার করা হবে। এক টেবিল চামচ বাটার গরম করে দিচ্ছি হাড় ছাড়া চিকেন। চিকেনের সাথে অ্যাড করছি গোলমরিচ গুঁড়ো, আদা পেস্ট, রসুন পেস্ট।
চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা শুকিয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এরপর আরও 1 টেবিল চামচ বাটারের সাথে 1 কাপ পেঁয়াজ নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ছোট ছোট কিউবের মতো করে কেটে নিয়েছি। এর সাথে অ্যাড করছি মিল্ক বিস্কিটের গুঁড়ো। বিস্কিটগুলো আমি হাতে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। বাটারের সাথে কিছুক্ষণ নেড়ে নিয়ে দিচ্ছি চিনি। এরপর দিচ্ছি দুধ। দুধ এমন পরিমাণে দিতে হবে যাতে বিস্কিটের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপর সবকিছু ভালোভাবে মিক্স করে চুলা থেকে সরিয়ে নিচ্ছি। এবার রুটির টুকরোগুলোর এক পাশে ময়দার মিশ্রণটি লাগিয়ে এভাবে কোণ তৈরি করে নিচ্ছি। কোণের নিচের অংশটা এভাবে একটু মুড়িয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো এভাবে হাতের ডোলে ছাড়িয়ে নিচ্ছি। এরপর পুর তৈরির সব উপকরণ একসাথে আলতোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর কোণগুলোর মধ্যে চিকেনের পুর দিয়ে ময়দার যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেগুলো দিয়ে কোণের ওপরের অংশটা ঢেকে দিচ্ছি। এরপর গরম তেলে মিডিয়াম হিটে কোণগুলো ভেজে নিচ্ছি। অনেক ডিলিশিয়াস একটি রেসিপি।
কোনগুলো খুব মুচমুচে হয়েছে। আমি এখন এগুলোর উপর ছোট ছোট করে চিজের টুকরো দিয়ে 2 মিনিট ওভেনে গরম করে সার্ভ করব। চিজ আপনারা নাও ব্যবহার করতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।